আমি তোমাকে গোপন করতে গিয়ে ছড়িয়ে দিলাম গোলাপের ঘানের মতন। লোকে জানলো রিল্কের গোলাপ ভালোবাসি নারী। কি আশ্চর্য, ভালোবাসা অপরাধ নাকি? সারাদিন আমি পরম অপরাধীর মতো উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ালাম জনাকীর্ণ ফুটপাথে, রেস্তোরাঁর কোনা কাঞ্চিতে বিষণ্ণ বেকুব, পকেট মারের বেঞ্চিতে ফতুর বালকের মতো নিঃসম্বল, নিঃসঙ্গ নক্ষত্রের মতন মহানগরীর স্রোতে ভাসমান একা। হকারের বগলের নিচে মনের পাতা খুলে ধোঁয়াশাক্রান্ত নীলিমার কাছে প্রার্থনা জানালাম, ভালোবাসা কি অপরাধ? নীলিমা যুবতীর লাশের মধ্যে ঝিকে উঠল রৌদ্রময় দুপুরে, যেন বাংলার বারদ ভরা আকাশ। মুহূর্তে চন্দ্রমল্লিকার মতো হেসে উঠল। আমি গোপনে তোমার প্রেমে মৌজে স্রেফ লালন হয়ে গেলাম এই শহরে। বাউল আখড়ার মতো ছন্নছাড়া নিস্তল নিঃসঙ্গ মানব সন্তান, পাখি ডাকা বাংলাদেশের মতো শান্ত, যেন ঠিক তোমার গহন কালো টলমল করা চোখ, চোখ রক্তাক্ত ও নেশাতুর। শহরে আমার চোখ বড্ড বেসরম চোখ, আমার বেআব্রু, কেবলই মধুর ছোঁয়ায় উল্লসিত, শিহরিত হতে চায় নিভৃত ক্ষুধায়। আর নেকড়ের মতো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে চায় ছিরিছাদহীন জনপদে। আমার আঙুল জুঁই ফুলের মতো আলো জ্বলা তোমার গ্রীবার বঙ্কিম তরবারি চেখে দেখতে চায়, আর রক্তাক্ত আঙুল নিয়ে অবিরত লিখতে চায় প্রেম, স্বাধীনতা, স্বাধীনতা। এই প্রথম যুদ্ধোত্তর কালের এক কবি পেল স্বাধীনতা।